দিন যায়, রাত যায়, যায় স্বাধীনতার অনেক অনেক বছর। এখনো জীবন যেন নিকষ জমাট পাথর। কোনো টগবগে তরুণের উদ্ভাসিত মুখ, কোনো স্নিগ্ধা রমণীর শুভ্র হাসি, কোনো তৃপ্ত পুরুষের দৃপ্ত পদচারণ, কোনো তাজা ফুটফুটে বাচ্চা কিংবা কোনো সাচ্চা দেশপ্রেমী কেন আমি আজও খুঁজে পেলাম না। আমি সুখে নেই। রাস্তায় যে শিশু পার্থেনিয়ামের মতো বাড়তে বাড়তে সমাজ বিরোধী হয়ে মানুষের ঘুম কেড়ে নেয়, তাকে দেখে আমার রাগ নয়, করুণা হয়। আমি সুখে নেই। অফিস যাওয়ার মুখে পাড়ার রোয়াকে দীর্ঘদিনের শিক্ষিত বেকারের থরে থরে সাজানো চোখগুলো যখন জুল জুল করে আমাকে দেখে, আমার পান খাওয়া মুখ তখন বমিতে ভরে আসে। আমি সুখে নেই, একদম সুখে নেই। আমার চোখের সামনে দাগি চোরেরা অনায়াসে ক্ষমতাবান হয়ে যায়। আমার চোখের সামনে স্রেফ ধাপ্পা দিয়ে কত লোক দেশ ও নেতা হয়ে যায়। আমার চোখের সামনে ডাক সাইটে প্রাক্তন বিপ্লবী মেড ইন প্যারিস কমোডে বসে কর্ডলেসে শেয়ার বাজারের হিসেব নিতে গিয়ে কোষ্ঠকাঠিন্য অসুখ বাধায়। আমার চোখের সামনে সাদা খবরের কাগজের রং কেমন হলুদ বর্ণ হয়ে যায়। আমার চোখের সামনে সুন্দরী প্রতিযোগিতায় নাম দিয়ে কত মেয়ে পৃথিবীর খোলা বাজারে পণ্য হয়ে যায়। আমি সুখে নেই, বিশ্বাস করুন, আমি সুখে নেই। ভোরবেলা যে রিকেটগ্রস্ত লিকলিকে শিশুটিকে তার বাবা অফিস যাবার পথে টানতে টানতে বহু দূরে, বহু মাইল দূরে রবীন্দ্র সদনে নেমে সাকোয়াতে আছড়ে ফেলে, তাকে দেখে আমার চোখ ভিজে যায়। এই সব আত্মহননের প্রক্রিয়া আমার সুখকে গলা টিপে হত্যা করে। তাই আমি সুখে নেই। আমার দেশের বাড়ির অধীর কাকা এখন আর বেলচা দিয়ে ফার্নেসে স্ক্র্যাপ ভরে না। বদলে কারখানা বন্ধ হয়ে যাবার পর তাকে যখন শহরের রাস্তায় কলম বিক্রি করতে দেখি, তখন আমার ইচ্ছে করে তার সমস্ত কলমগুলো একবারে কিনে নিয়ে নিজের কলজের রক্তে ডুবিয়ে লক্ষবার লিখে ফেলি, আমি সুখে নেই, আমি সুখে নেই, আমি সুখে নেই, আমি সুখে নেই। আগের মতো কোনো অনুপম সাহিত্য পড়তে পাই না বলে, আমি সুখে নেই কোনো হৃদয়ে ছোঁয়া কবিতায় অবগাহন করতে না পেরে। ঋত্বিকের মতো ছবি, সলিলের মতো সুর, শক্তি চ্যাটার্জির মতো পদ্য, উত্তমের মতো অভিনয় আর হেমন্তের গানের স্মৃতি নিয়ে আমার মরে যেতে ইচ্ছে করে। আমি সুখে নেই, আমি সুখে নেই, আমি সুখে নেই, আমি সুখে নেই। আজও এক সুকুমারী কবিতা বলতে বা লিখতে না পেরে, আজও কোনো প্রতিবাদী কবিতার আবৃত্তি না করতে পেরে আমার মনে সুখ নেই। বিশ্বাস করুন, আমি সুখে নেই। সত্যি বলছি, আমি একদম সুখে নেই। নমস্কার। স্মৃতি
সুব্রতনাথ মুখোপাধ্যায়। জংলা গাছা, ঘন অন্ধকার, ঝোপঝাড়ের মাঝখানে একখানা মুখ, আর সেই মুখে কালো কালো ফাটা ফাটা অনেক রেখা। ঠোঁট ঝুলে পড়েছে, ছালোটা মাটির ওপর দুটো হাত এদিক সেদিক কি যেন খুঁজছে। মুখ দিয়ে অবিরল লালা বেরিয়ে জানান দিচ্ছে বুড়োটা কত থুরথুরে। এইখানে এক চিলতে জমি হয়তো তার নিজের ছিল, ছোট একটা বেগুন ক্ষেত, সঙ্গে একটা শক্ত সুঠাম ছেলে তার একান্ত নিজের ছিল। এখন এখন কি তবে বুড়োটার সর্বগ্রাসী মুখের ভেতর থেকে তরল লালসার আগুন দুর্বার স্রোতে লালা হয়ে বেরিয়ে এসে পৃথিবীকে পুড়িয়ে দিতে চাইছে? না, ও তো তার ছেলের কথা ভাবছে। ওর ছেলে কালো, তার এক চিলতে জমি, কালোর বউ উদোষী। তারপরে একটা সকাল, মিশমিশে কালো একটা শুয়োরের মতো সকালে কালো শরীরটা তার ক্ষেতের উপর গড়াগড়ি খেলো। গ্রামকে গ্রাম জানলে কালো জমির দাঙ্গায় মরেছে, কিন্তু তা তো সত্যি নয়। আসলে তো কর্তাবাবু মানে প্রসন্ন হালদার। ঝরঝর করে মুখ দিয়ে লালা বেরোচ্ছে বুড়োটা। আজ সারা দিন বুড়োটা কেমন যেন চুপচাপ, পাতের গুগলি ঝোল ফেলে রেখে কি সব ভাবছিল যেন। হঠাৎ ওরই মধ্যে বললে, উদোষী, ওদিন যে কর্তাবাবু আমারে হাটে নিয়ে গেল কেনে? এই গায়ে আমার পাড়া কাউরি বয়স হয়নি, এই জন্যে। আচ্ছা উদোষী, ওরা আমারে যেটা তুলতে বলল, বাঁশার দড়ির গায়ে আনটা, ওই দড়িতে টান মারার পর যেটা সরসর করে উপরে উঠে পাত করে হইতে লাগলো, ওটাই তো স্বাধীনতা নাকি? উদোষী বলে, ওরা তো ওটাকে পতাকা বললে বটে। পতাকা বললে? তাহলে স্বাধীনতা কোনটা? থাকবার মধ্যে তো রইল শুধু বাঁশার দড়ি, তাহলে সেটি কি স্বাধীনতা? হাতড়াচ্ছে বুড়োটা, হাতড়াচ্ছে ছাল ওটা মাটি। দেখা কি গা, পাত করে যেটা হইল ওটাই তো স্বাধীনতা নাকি? তার শক্ত সুঠাম ছেলেটা কালো, যার নাম, সে থাকলে হয়তো উত্তরটা পাওয়া যেত। তাই হোগলা আর বাঁশ বনের মধ্যে জেগে উঠছে কণ্ঠস্বর, কালো, কালো রে, বলিসা কেনে বা, পাত করে যেটা উড়িল ওটাই তো স্বাধীনতা নাকি? বলিসা বা, বলিসা, স্বাধীনতা কুইঙ্কে, কালো, কালো রে। ভারতবর্ষ, কবি দেবেশ ঠাকুর। ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার, তোমার, শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির। আমাদের প্রাইমারি স্কুলের কলু খাঁ সাহেব, সাদা দাড়ি, মাথায় ফেজ, ড্রিল করাতেন আমাদের। ডান বা, ডান বা, ডান বা। সস্নেহে সতর্ক করতেন, বাবা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। কলু খাঁ সাহেবের ঘরের মাটিতে আজ ফেরেশতার হাসি ভারতবর্ষের চিরাগ হয়ে জ্বলছে। বদ্রু মিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাবু। নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে। সোনালী গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালী আলো। পদন মাঝে দাঁড় টানত যুবতী গঙ্গায়, বৈঠা ধরত হসিনুর মাঝি। সামনে চলো মাঝি, সামুতে কাঁচা খাকির গান, সোরাবালি চর আর ঘুরলি জলের ঘাট। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার উপর, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয়।
আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবি শঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি পাল্লা দিয়ে আজাহারের সঙ্গে শচীনের দৌড়, খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের তদারকি চিৎকার, বিজয়ন, আকিল, কুলজিৎ, বাইচুং, মাঠটাকে আরো বড় কর। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে আরো বড় করা দরকার, আরো অনেক অনেক বড়। নমস্কার। কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা জননী জন্মভূমি। আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে, কখনো মুখ ফুটে বলিনি। টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি। হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি? যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, আমার 2 হাতের 10 আঙুলে তার স্মৃতি। আমি যা কিছু স্পর্শ করি সেখানেই হে জননী তুমি। আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে। হে জননী, আমরা ভয় পাইনি। যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে, আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব। আমরা জীবনকে নিজের মতো করে সাজাচ্ছিলাম, আমরা সাজাতে থাকব। হে জননী, আমরা ভয় পাইনি। যজ্ঞে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত। মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী, আমরা ভালোবাসার কথা বলে যাব। কবি শামসুর রহমানের তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, রিকয়েললেস রাইফেল আর মেশিন গানে খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু ভিটের ভগ্ন স্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করল একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতা মাতার লাশের ওপর। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দহন। স্বাধীনতা তোমার জন্য থুরথুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছে। তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলি, বাতাসে নড়ছে চুল। তোমার জন্য মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের। স্বাধীনতা তোমার জন্য হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্য সাবির আলী
শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্টদাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, মুস্তামশি ঢাকা রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করে আছে তোমার জন্য হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক। এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা, এই বাংলায় তোমাকে আসতেই হবে। নমস্কার। কবি অরুণ কুমার চট্টোপাধ্যায়ের লেখা কবিতা 15ই আগস্টের গল্প, পাঠে চন্দ্রা মুখোপাধ্যায়। আমাকে চিনতে লাইছেন? বাগজুড়ি গাঁয়ের ভুজুং মাঝি বাবু, শুনেন নাই সেই টারে টারে লাল পাগড়ি গা ঘিরে নিল, ঘর লুইটল, জান লুইটল, বিটি ধম্ম লুইটে নিল পৌষের পঞ্চদিনে। রাবণ মাহাতোর গান বটে বাবু, তো আমরা বুঝলে নাই গা শেষ তক্ক ছাড়ি নাই। সনসনাই কার চৈল, লাঠি আর টাঙ্গি, উহাদের বন্দুক বারুদ, সে সকল ছির ছাতুর বৃত্তান্ত কিতাবে কাগজে লেখাপড়া কইরেছেন তো বাবুরা, আমার নামটা লিখেন নাই আজ্ঞা। হুজুং মাঝির কাড়ার পাড়ার তাগদ গুলিতে এখন ফুটা। হুজুং মাঝি এখানে ঠিকাদারের বেগার কুলি খাইছে, সিপিসালটি রেনে ঝকঝকাই পৌঁছাই দেন কেনে দিল্লি শহরটাতে। সোনার মেডেল নিতে লয় বাবু, একটু কথা বলতে। আমি তো লড়াই কইরেছি লাল মুহাদের সঙ্গে, শেষ তো পারি নাই, একটু মাইনবেন তো নাকি? সোনার মেডেল আপনারাই নেন কেনে বাবু? বড় খাতাটায় নাম লিখান আপনারাই, আমার নামটা থাক কেনে বেগার কুলির পাতে? লিজ্জাস কথাটা বলতে দিবেন বাবু, পাপ লিবেন নাই মনে। আমার ঘর, আমার খামার, আমার টুকচেন জমিন, সোনার বন্য ধান রাই দেন কেনে বাবু? আমার টুসু, আমার পরব হারাই গেছে যে অঘান, হিরাই দেন কেনে বাবু? আজ্ঞা শুনছেন আমার সোনার বন্য ধান, শুনছেন আজ্ঞা? সোনার বন্য ধান, সোনার বন্য ধান, সোনার বন্য ধান। স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে আজ আমার নিবেদন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা জন্মভূমি আজ। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে, এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো, তুমি নিঃশ্বাস নিতে পারছো না। একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবে যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও। তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ
গান গাইতে জানে না। যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। আবার আসিব ফিরে। রচনা জীবনানন্দ দাশ। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশি, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তোবা হাসব কিশোরী ঘুমুর রহিবে লাল পায়। সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী, মাঠ, ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে। হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায়। রাঙা মেঘ সাঁতরাই অন্ধকারে আসিতেছে নীরে। দেখিবে ধবল বক, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। কবি সব্যসাচী দেবীর চণ্ডালিকা। মা, দিগন্তে তাকিয়ে দেখো, রক্তিম মেঘে সর্বনাশের আভাস। ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ। অঞ্জলি পেতে কেউ বলেনি জল দাও, জল দাও। চৈত্রের মধ্য দুপুরে পাখিরা ডানা গুটিয়ে নেয়। দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই। গায়ের পুকুরগুলো ঢুকে যেতে চায় উঠোনের ছায়ায়। আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায়। বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল। তারপর ফিরে আসব খরায় ফাটা মাঠ, শুকনো পুকুর আর টলটলে জল ভরা নতুন ইদারার পাশ দিয়ে বাবুদের ইদারা। তৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গাঁ। কুকুর আর মানুষের জীব ঝুলে পড়ে। আর বাবুদের ইদারায় বাবুদের ছেলেদের স্নান। আমাদের সারা শরীর চলে যায় চৈত্রের খরায়। মা, আমি এক চণ্ডালিকা। বাঁকুড়া, পুরুলিয়া, রাড়ের হাহা করা মাঠ ফাটিয়ে, বিহারের তপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি, জল দাও। আর আমার সারা শরীরের রক্ত উঠে আসছে মাথায়। মা, এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন।